হ্যালো গাইস, বুঝতে পারছো পাহাড়ে আছি আমি। অনেকটাই পাহাড়ে, জানি না কত দূর উঁচাতে, কত দূর পাহাড়ে উপরে আছি আমরা জানি না। ম্যাঘ দেখো নিচে পড়ে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ সেই সাদা চকচক করছে না একটা জায়গা, জুমার করে দেখাচ্ছি। ওই যে এটা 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 ওই দিক থেকে এসে, ওই দিক থেকে উঠানি গোটাটা এসে আসছে গাড়ি গাড়ি, দেখতে পাচ্ছ? এই রাস্তা সামনে দিয়ে আসছে, এই এই ওই গাড়ি আসছে, ওই ওই বাস আসছে, এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে, এই দিকটায় পাক দিয়ে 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 অনেক দূর এসে বাস এসে রাস্তায় দেখ, কি আর বলবো।